আসসালামু আলাইকুম এক্সপার্ট সলিউশন ভিডিও পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো একটি মাদারবোর্ড নিয়ে। তো মাদারবোর্ডটি হলো একটি গিগাবাইটের 81 বোর্ড। তো গিগাবাইটের এই 61, 81, 85 বা এই ক্যাটাগরি যে কোনো বোর্ডগুলোই তো খুবই পপুলার বোর্ড। তো আমরা আজকে এই বোর্ডটি নিয়ে কথা বলবো যে এই বোর্ডটি আসলে সমস্যাটা কি। তো সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ল্যান্ড চিপটি নেই। দেখতেই পাচ্ছি আমরা যে ল্যান্ড চিপটি নেই। তো এটা মূলত সমস্যা, ল্যান্ডও কোনো সমস্যা নেই, এটা ডিসপ্লেও আছে। এটা হলো মূলত সমস্যা। আমাদের যে ইউএসবি 2 আছে, ইউএসবি 2 কাজ করে না, কিন্তু ইউএসবি 3টা কাজ করে। এখন ইউএসবি 2 কেন কাজ করে না সেটাই হলো বিষয়। কারণ হচ্ছে আমাদের যে এই ল্যান্ডটি খারাপ সম্ভবত, এই জন্য আগেই চিপকে ও জেনে উঠে রাখছে। এটা অনেক আগে কাজ করেছে, সে আর কি ওয়াইফাই রিসিভার দেওয়া চালায়। তো ল্যান্ড আগে বন্ধ ছিল, পাশাপাশি ইউএসবি 2 দুটা কাজ করে না, ইউএসবি 3 দুইটা কাজ করে। তো আজকে আমরা দেখবো যে ইউএসবি 2 কেন কাজ করে না বা এটাতে কীভাবে কী করলে ইউএসবিগুলো কাজ করবে। তো চলো এটা আমরা সর্বপ্রথম পাওয়ারটা দিয়ে দেখি যে এটা আসলে কি। তো আমি সবগুলো কানেকশন করে নিই। আমাদের পাওয়ার সাপ্লাই, এটা প্রসেসর বিকর বোল্ট, এই হলো আমাদের অ্যানালাইজার কার্ড, আর হচ্ছে আমাদের এই হলো আমাদের বিজিএ। লাগানো হলো। তো চলুন আমরা আমাদের কিবোর্ডটি নিয়ে নিই। এই হলো আমাদের কিবোর্ডটা আমি এখানে রেখে দিই এইভাবে, ঠিক আছে। এবার তারপর আমি এটাকে পাওয়ার দেব। পাওয়ার কেবলটি কই, এই হলো আমাদের পাওয়ার কেবল, পাওয়ারটি লাগানো হলো। তো আমরা এটাকে তো এই আমাদের পাওয়ার দেওয়া হলো, আমাদের কোডিং চেঞ্জ হচ্ছে। আর মনিটরে কি আসে, মনিটর ডিসপ্লে আসে। তো আমাদের ইউএসবিতে কোনো ভোল্টেজ নেই, ইন্টার চাপলেও কাজ হচ্ছে না। তো এটা তো মূলত লাগানো আছে ইউএসবি 2তে। আমরা যদি ইউএসবি 3-তে লাগিয়ে দেখি বা উপরের পোর্টটাতে লাগিয়ে দেখি, দেখুন এখানে কিছুই নেই এবং কাজও করে না। এখন আমরা যদি ইউএসবি 3-তে লাগাই, দেখুন ইউএসবি 3 চলে আসে, এখানে লাইট দেখতেই পাচ্ছেন। আর পাশাপাশি যে আমি এখন ইন্টার চাপ দিই, তার মানে আমাদের ইউএসবি 2 কাজ করতেছে। আমাদের ইউএসবি 3 কাজ করতেছে, কিন্তু ইউএসবি 2 কাজ করে না। তো ইউএসবি 2তে সরাসরি চলে যাব, দেখব যে ভোল্টেজ কোথা থেকে মার যাচ্ছে সেটা আমরা দেখব। তো আগে পিসিটা আমরা অফ করে নিই এবং পিসিটি আরেকবার পাওয়ার অন করার পর আমরা ইউএসবি ভোল্টেজগুলো মাপবো। পিসিটা অন হলো, ডিসপ্লে আসলো, এই আমাদের এখানে চলে আসলো। আর আমাদের কিবোর্ডেতে নেই, দেখতেই পাচ্ছেন এখানে নেই। তো এখন আমরা যেটা করবো আর কি, সেটা হলো যে আমরা প্রথমে মিটারে একটা গ্রাউন্ড নিয়ে নিব। এরপরে মিটারটা আমরা এখানে নিয়ে নিই। মিটারটা খুব সহজে শর্টকাটে খুব দ্রুত শেষ করব। তো আমরা যদি ইউএসবির এই জায়গাটিতে চলে আসি, আমাদের এই জায়গাটি হচ্ছে ইউএসবি। দেখুন এখানে ইউএসবির 3 5.1 বল আর কি, এটা হলো আমাদের সাপ্লাই, এটা ইউএসবি 3। আর ইউএসবি এই আরেকটা আছে, এটাও আলাদা করা হয়েছে ইউএসবি 3-র জন্যই দুইটা। আর সেম এই পাশে যেটা আছে, এই যে এইটা, এই সিঙ্গেলটা হলো ইউএসবি 2-র জন্য করা হয়েছে। তো এইখানে আমাদের কত ভোল্টেজ আছে সেটা দেখব। দেখুন এখানে 4.1, আর আমাদের ইন ভোল্ট কত আছে, যেটা আমাদের সাপ্লাই হচ্ছে বোর্ড থেকে, এখানে আছে 5.1, যেটা 5 ভোল্ট। আর এখানে আমাদের আউটে আছে শুধুমাত্র 4.4 ভোল্ট, তার মানে 1 ভোল্ট নেই। তো এই 1 ভোল্ট না থাকলে যেটা হয় সেটা তো আমাদের এই 1 ভোল্ট না থাকলে আমাদের এই কিয়াগুলো কাজ করবে না। যদি আমরা এখানে একটা জাম্পার করলে অবশ্যই একটা রেজাল্ট আসবে। তো চলুন আমরা এখানে জাম্পার করি, তারপরে কিবোর্ডটি দেখব কাজ করে কিনা।
এই হলো জাম্পার করা হয়েছে, এই যে এখানে একটা তার দিয়ে করেছি, আশা করি দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখানে আবার পাওয়ারটা দিই, পাওয়ারটা দিয়ে সরাসরি দেখে নিই। এই হলো পাওয়ার, আর এই হলো আমাদের অন করা হলো। আমরা মিটারটা দিয়ে একবার ভোল্টেজটিও মেপে নিব। এই হলো আমাদের এখানে আছে হলো 5 ভোল্ট, আর আউটে আছে কত দেখুন 5 ভোল্ট। এখন এটা লাগানোর পরে কিন্তু আমাদের ভোল্টেজ কমবে, কারণ হলো USB 2 এই লাগানো হলো। এখানে আমরা আবার ভোল্টেজটি মাপি, 3.6 ভোল্ট। এটা হলো সাপ্লাই, এখানে ভোল্টেজ থাকে, এটা হলো সাপ্লাই হয়। যখন আমাদের কিবোর্ডটি বা USB ডিভাইস যখন লোড পড়ে তখন ভোল্টেজ কমে যাবে, আর ওই সময় তো কিবোর্ড ছাড়াই। আর এই দেখুন অলরেডি কিবোর্ডে বাতি এসে পড়েছে দেখুন। এবং পাশাপাশি যদি আপনারা আমাদের কিবোর্ড থেকে এন্টার করি, দেখুন চেঞ্জিং, এটা কিন্তু USB 2 দেখতে পাচ্ছেন আপনারা কাজ করতেছে। এটা আমাদের USB 2, এবং আমরা USB 2 করে আমাদের এই নিচের USB 2 সম্পূর্ণ কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই তো এন্টার দিলে চেঞ্জিং হচ্ছে। তো আমাদের মূলত হলো USB 2 যেটা আছে সেটা কমপ্লিট হয়ে গেল। USB 2 শুধুমাত্র আমরা কী করলাম, এখানে শুধুমাত্র যে ভোল্টেজটি আছে সে ভোল্টেজটি আমরা একটা জাম্পার করে দিলাম, আর কিছুই না। তো আসলে আমরা এই বোর্ডটিতে কী সমস্যা পেলাম, USB 2 সমস্যা পেলাম, এবং USB 2টা কীভাবে সমাধান করলাম। USB কাজ করানোর জন্য শুধুমাত্র USB যে ভোল্টেজটি আছে সেটাই হলো মূল সমস্যা ছিল, যে ভোল্টেজটি ড্রপিং ছিল। তো আমরা জাস্ট এটাকে একটা জাম্পার করে ভোল্টেজটি সাপ্লাই করে দিয়েছি, এবং USB 2টা সম্পূর্ণ কাজ হয়ে গেছে, এবং দুইটাই পোর্টই কাজ হয়েছে। তো আসলে এইখানে বড় কিছু নেই, খুব ছোট একটা টিপস আপনাদেরকে দিলাম। আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। আগামীতে চলে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।